প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা গল্প বলবো। আমার এক বন্ধু, ধরেন তার নাম শফিক, সে তার গাড়ির ইঞ্জিনের 12টা বাজিয়ে ফেলেছে। কিভাবে? শুধুমাত্র তার অবহেলার কারণে। সে থাকে অফিসে, গাড়ি পাঠিয়ে দেয় গ্যারেজে ঠিক করার জন্য। মোটামুটি 3 থেকে 5,000 কিলো চলার পর গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হয়। সেও নিয়মিত তার গাড়ি গ্যারেজে পাঠিয়েছে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য। আর অফিস থেকে বাসায় ফেরার পর অয়েল চেঞ্জ করে তাকে কেন দেখানো হয়েছে? সে তো ভেবেছে সবই ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে টানা অনেক মাস তার গাড়ির ইঞ্জিন অয়েল চেঞ্জই করা হয়নি। আশা করি বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি। পরিণামে ইঞ্জিন সিজ হয়ে তাকে এটার মাসুল দিতে হয়েছে। আর যথারীতি আজকে আমরা আছি যান্ত্রিকের গ্যারেজে। এখন এই বিষয়টার ব্যাপারে আরো ডিটেল আমাদেরকে জানাবেন বিপ্লব ভাই। ধন্যবাদ। গাড়ির জেনারেল সার্ভিস বা ইঞ্জিন সার্ভিস বলতে আমরা যেটা বুঝি সেটা হলো ইঞ্জিন অয়েল এবং অয়েল ফিল্টার এবং আরো অন্যান্য ফিল্টারগুলো সময় মতো চেঞ্জ করা। যদি আমরা সময় মতো ইঞ্জিন জেনারেল সার্ভিস করি তাহলে ইঞ্জিনটা ভালো থাকে। অনেক সময় আমরা এটাকে ওইভাবে গুরুত্ব সহকারে দেখি না, এটা আমাদের একটা সমস্যা। তারপরও যে সমস্যাগুলো হয়, আমরা ইঞ্জিন সার্ভিস করতে ভুলে যাই, সময় মতো করি না, এটা আপনার ইঞ্জিনের ক্ষতি করে। 2 নাম্বার, আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে গিয়ে ইঞ্জিন অয়েল যেটা ইউজ করি সেটা অথেন্টিক বা ভেজাল মুক্ত কিনা সেটাও আমরা খেয়াল করি না। যদি আমরা অথেন্টিক ইঞ্জিন অয়েল না দিই সেটাও গাড়ির ইঞ্জিনের জন্য ক্ষতি করে। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ না করে যদি মাসের পর মাস গাড়িটা আমরা চালাই, তারপর দেখা যায় যে গাড়ির ইঞ্জিনটা ফ্রিজ করে বা একটা বড় ধরনের খরচের মধ্যে আমরা পড়ি। তাহলে বিপ্লব ভাই এটার সমাধানটা কি? এটার সমাধান হচ্ছে সময় মতো যখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে তখন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা এবং অথেন্টিক ইঞ্জিন অয়েল চেঞ্জ করা। সাথে যে আমরা ফিল্টারগুলো ইউজ করব সেই ফিল্টার ব্র্যান্ডেড এবং ভালো কোয়ালিটির ফিল্টার হয়, সেটাই হচ্ছে এটার সমাধান। এবং যান্ত্রিক দিচ্ছে এটার বেস্ট সমাধান। কিভাবে যান্ত্রিক বেস্ট সমাধান দিচ্ছে? প্রথমত হচ্ছে আমরা যে ইঞ্জিন অয়েলগুলো ইউজ করি সেই ইঞ্জিন অয়েলগুলো একদম যারা ইম্পোর্টার, অথেন্টিক ইম্পোর্টার, অথরাইজ ডিস্ট্রিবিউটর যারা, তাদের কাছ থেকে আমরা ইঞ্জিন অয়েলগুলো কালেক্ট করি। যেমন আপনার বাংলাদেশের সবচেয়ে ভালো ব্র্যান্ড ইঞ্জিন অয়েল মোবিলটা ইম্পোর্টার হচ্ছে এমজিএল গ্রুপ। আমরা এমজিএল এর সাথে চুক্তি স্বাক্ষর করে এমজিএল থেকে ইঞ্জিন অয়েলগুলো নিয়ে আসি। পাশাপাশি টোটাল, ইনোস এবং অন্যান্য যে ইঞ্জিন অয়েল আমরা যেটাই দেই সেটা একদম ইম্পোর্টারের কাছ থেকে অথেন্টিক ইঞ্জিন অয়েলটাই আমরা নিয়ে আসি। দ্বিতীয়ত হচ্ছে আমরা যে ফিল্টারগুলো দেই, ফিল্টারগুলো আমরা কোয়ালিটি ফিল্টারগুলো কালেক্ট করি এবং কোয়ালিটি ফিল্টারগুলো আমরা কাস্টমারদেরকে অফার করি। তৃতীয়ত হচ্ছে যে আমাদের যান্ত্রিকের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপে আপনি যদি আপনার শিডিউলটা দিয়ে দেন যে কবে কবে আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, সেই যান্ত্রিক অ্যাপ ডাটাবেজ আপনাকে রিমাইন্ডার দিবে যে আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সময় হয়েছে। এবং পাশাপাশি আমাদের কাস্টমার কেয়ার রয়েছে, সেই কাস্টমার কেয়ারও আপনাকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সময় হওয়ার আগে আপনাকে রিমাইন্ডার দিবে যে স্যার আপনার ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার সময় হয়েছে। তো আপনি সময় মতো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার জন্য যে অ্যাসিস্ট্যান্ট দরকার সেটাও আপনি অ্যাপ থেকে পাচ্ছেন। কিন্তু কাস্টমারদের জন্য কি কোনো অফার আছে? হ্যাঁ রফিক ভাই, আমাদের এখন একটা অফার চলতেছে। আমরা ইঞ্জিন অয়েল চেঞ্জিং এর যে সার্ভিসটা রয়েছে, টোটাল যে প্যাকেজ প্রাইস রয়েছে সেই প্রাইজের উপরে আমরা 20% ফ্ল্যাট ক্যাশব্যাক দিচ্ছি। লেটস সে ইঞ্জিন সার্ভিসিং এর জন্য আমাদের যদি 5,000 টাকা চার্জ আছে তাহলে 1,000 টাকা ফ্ল্যাট ক্যাশব্যাক পাবে। এবং এই ক্যাশব্যাকের যে টাকাটা সে রিপেয়ার সার্ভিসের সার্ভিস চার্জ হিসেবে বা যে কোনো সার্ভিস চার্জ হিসেবে আমাদের এখানে ইউজ করতে পারবে। বাহ, চমৎকার। তাহলে আপনারাও নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আপনাদের কি করতে হবে। চলে যান যান্ত্রিকের ওয়েবসাইটে আর বুক করে নিন আপনার সার্ভিসিং, অথবা নিচে দেখানো নাম্বারে কল করে বিস্তারিত জেনে নিন।